আমাদের কাছে একটি লিক এসেছে যে সামনে বছর যে আইফোন আসবে সেখানে কোনো রকম চার্জিং পোর্ট থাকবে না। তো এবার আপনারা ভিডিওটিকে কেটে বেরিয়ে যাবেন না আইফোনের খবর বলে। তো আমরা জানি যে আইফোন যা কিছু করে তা দেখে নকল করতে শুরু করে দেয় অ্যান্ড্রয়েড কোম্পানিগুলি। তো আইফোন যখন নতুন কিছু করে তা দেখে যে কোনো কোম্পানিগুলি প্রথম খিল্লি ওড়ায়, কিন্তু তারপরেই একই রকম নকল করতে শুরু করে দেয় অ্যান্ড্রয়েড কোম্পানিগুলি। আমরা এর আগে দেখেছিলাম যে আইফোনের মধ্যে হেডফোন জ্যাক থাকে না, এই দেখে অনেক অ্যান্ড্রয়েড কোম্পানিগুলির ফোনেই কিন্তু হেডফোন জ্যাক তুলে নেওয়া হয়েছিল। এরপরে আমরা আগের বছর আইফোন 12-এ দেখেছিলাম যে বক্সের মধ্যে কোনো রকম চার্জার দেওয়া হয়নি, এই দেখে কিছু অ্যান্ড্রয়েড কোম্পানি চার্জার দেওয়া বন্ধ করে দিয়েছে। ইউরোপিয়ান কমিশন একটি নিয়ম তৈরি করেছে যে মোবাইল কোম্পানিগুলো এমনভাবে মোবাইল তৈরি করুক যাতে একই রকম চার্জারে সেই মোবাইলটিকে চার্জ করা হয়। এর জন্য টাইপ সি পোর্টটিকে কোম্পানিগুলো বেছে নিয়েছে, কারণ টাইপ সি পোর্ট মোবাইলকে ফাস্ট চার্জ করতে সক্ষম। এর জন্য প্রত্যেকটি কোম্পানিকেই বলা হলো যে তারা যেন টাইপ সি পোর্ট তাদের মোবাইলের মধ্যে দেয়। এর জন্য কিছু প্লাস্টিক ও ইলেকট্রনিক ওয়েস্ট কম হবে আর পুরনো চার্জারগুলিকে রিইউজ করা যাবে। তো এবার সব কোম্পানিগুলি টাইপ সি পোর্ট তাদের মোবাইলে দিল, কিন্তু আইফোন ধোঁকা দিয়ে দিল। তার কারণ আইফোন তাদের মোবাইলের মধ্যে লাইটনিং পোর্ট দিল, কারণ আইফোন চাই অ্যান্ড্রয়েডের থেকে আলাদা হতে এবং তাদের মার্কেট স্ট্র্যাটেজিকে আলাদা করতে। তো আপনারা হয়তো জানেন না যে আইফোন, স্যামসাং ও আরও কিছু অ্যান্ড্রয়েড কোম্পানি মিলে তারা একটি চুক্তি করেছিল যে তাদের ফোনের মধ্যে একই রকম পোর্ট রাখবে, মানে টাইপ সি পোর্টকে তাদের মোবাইলের মধ্যে রাখবে। এরপর সব কোম্পানিগুলি টাইপ সি পোর্ট রাখলো, কিন্তু এদিক থেকে আইফোন কোম্পানি টাইপ সি পোর্ট রাখলো না। এর আগে আমরা দেখেছি যে আইফোন 12-এ চার্জার সরিয়ে নিয়েছে। তো এর ফলে আইফোনের নতুনভাবে একটি চার্জার বিক্রি করতে হবে। তো এর জন্য আইফোন চার্জার তৈরি করবে এবং আলাদাভাবে বিক্রি করার জন্য আইফোন সেদিক থেকে কিছু লাভ রাখবে। এর ফলে বছর প্রায় মিলিয়ন ডলার আইফোন এই চার্জার থেকে ইনকাম করে। এরপর ইউরোপিয়ান কমিশন বলেছে যে ফোনের মধ্যে ওয়্যারলেস চার্জিংয়ের সাপোর্ট থাকবে সেই ফোনে টাইপ সি পোর্ট দরকার নেই। এর জন্য আইফোন 12-এ আমরা ম্যাগসেফ দেখতে পেয়েছি, যেটি মোবাইলের পিছনে লাগিয়ে পাওয়ার ব্যাংকের মতো মোবাইলকে চার্জ করা যায়, কিন্তু এটি মোবাইলের পিছনে ম্যাগনেটভাবে লেগে থাকে এবং এটি স্লিম হয়। তো এর জন্যই ওয়্যারলেস চার্জিংকেই আইফোন বেছে নিয়েছে। এর ফলে আইফোন তাদের ফোনের মধ্যে কোনো রকম পোর্ট দেবে না, এই সম্বন্ধে কিছু আলোচনা চলছে। যদি আইফোন মোবাইলে তাদের চার্জিং পোর্ট বন্ধ করে দেয় তাহলে তারা ওয়্যারলেস চার্জার বিক্রি করতে পারবে। সেদিক থেকেও অ্যাপেল কোম্পানিগুলি অনেক মিলিয়ন ডলার ইনকাম করতে পারবে। আর আমরা জানি যে আইফোনকে দেখে নকল করে সমস্ত অ্যান্ড্রয়েড কোম্পানি। যদি সামনে বছর এই আইফোনের মধ্যে পোর্ট না থাকে তাহলে আমরা 2-3 বছরের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যেও কোনো রকম পোর্ট দেখতে পাবো না। তো এর ফলে কোম্পানিগুলির আর কিছুই হবে না, হবে সাধারণ মানুষের, কারণ তাদের কাছে তো চার্জার আছে কিন্তু সেই চার্জারে তো ফোন চার্জ করতে পারবে না। এর জন্য সবাইকেই একটি করে ওয়্যারলেস চার্জার কিনতে হবে। তার ফলে কোম্পানিগুলি বিভিন্ন দিক থেকে লাভ করা শুরু করে দেবে। তো আজকে ভিডিওতে একটি প্রশ্ন করা যাক যে আপনি কি চান যে চার্জিং পোর্ট মোবাইলের মধ্যে বন্ধ হোক? তো আপনার কমেন্ট বক্সে তুলে ধরুন। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করুন, আর পাশে দেখতে পাচ্ছেন যে দুটি ভিডিও এসেছে, ভিডিও দুটিকে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো নিচে দেখুন লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, ওটিকে কালো করে দিন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।